আসসালামু আলাইকুম। কৃষি অ্যান্ড পেটস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 22শে সেপ্টেম্বর 2023 সাল শুক্রবার। আমি চলে এসেছি মিরপুর 1-এর চমৎকার একটা পাখির হাটে। আপনারা সবাই জানেন যে প্রতি শুক্রবার সুন্দর একটা পাখির হাট বসে। পাখির হাটটা হচ্ছে শাহালি মাজারের, শাহালি স্কুলের এবং মিরপুর 1-এর যে বাজার আছে, মুরগি পট্রি আছে, সেইখানে চমৎকার পাখি উঠেছে রং বেরঙের। আমরা বিভিন্ন পাখির দাম জানবো এবং বিক্রেতার সাথে কথা বলবো। আশা করি চ্যানেলটার সাথেই থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম কাশিম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনার কাঁধে আর হাতে দুইটার তো ভালো মহব্বত দেখা যাইতেছে। দুটাই কি একেবারে আপনার হাতে করা? দুটাই সুপার টেম, হাতে করা। হাতে করা সুপার টেম না? সুন্দর। কোনটার প্রাইস কিরকম চাচ্ছেন? এটা হলো 3000 টাকা, ওটা হলো 5000 টাকা। আচ্ছা, এই ককাটেলটা হচ্ছে 3000। জি। আর এই লাভবারটা হচ্ছে 5000 না? এগুলো কি ফ্লাইং টেম? তো প্ল্যান টেম। ফ্লাইং টেম, আচ্ছা সুন্দর। এছাড়া কাসেম ভাইয়ের কাছে আরো যা আমরা দেখতে পাবো ইনশাল্লাহ আজকে বাচ্চা আছে কিছু। এগুলো দেখা যায় যে গত হাটের থেকে কিছু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। বিক্রি হয়েছে, কিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো কোনটার প্রাইস কি রকম ভাই? এগুলো 1500 টাকা পার পিস ভাই। লাভবারের বাচ্চা 1500 টাকা, ককাটেল 1500 টাকা। সবই 1500 টাকা পিস? না ককাটেল কত করে পিস? এগুলো 1500 টাকা পার পিস। এগুলো 1500 টাকা পার পিস না? আর লাভবার্ড আর ইটা? লাভবারটা জোড়া নিলে 2500। জোড়া নিলে 2500, তাই? আচ্ছা ঠিক আছে। হচ্ছে আজকে ভাইয়ের হ্যান্ড টেমের পাখি। আর এখানে দেখা যাচ্ছে বাজারি করে, এগুলো কত করে যাচ্ছেন ভাই? বাজি কারণে 1500 টাকা পিস, 500 টাকা পিস। 1500 টাকা, 500 টাকা পিস। আচ্ছা, আর এই যে এইগুলো জামাগুলো? 1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া? জোড়া। আচ্ছা, এই ককাটেল এটি ভাই? ককাটেল লুটুনো পালটা হলো আপনার 7000 টাকা জোড়া। আচ্ছা। আর অ্যালবিনো পাইটের হলো 5000 টাকা এক পিস। এক পিস? এইটা হচ্ছে অ্যালবিনো পাইট। অ্যালবিনো পাইটের দাম 5000 টাকা? জি, এক পিস। আর এই যে এই পার্লটা হচ্ছে জোড়া? পাল হলো জোড়া। জোড়া এটা 7000 টাকা। 7000 টাকা। আর ওই সিঙ্গেল যেটা? এই যে ফিমেলটা 3000 টাকা সিঙ্গেল। ফিমেলটা এটা ফিমেল 3000 টাকা? 3000 টাকা। আচ্ছা মাশাআল্লাহ দিলে হচ্ছে বাকি। আরো হচ্ছে আমাদের এখানে লাভবার্ড কিছু আছে ভাই। লাভবার্ড গুলো কি রকম প্রাইস ভাই? লাভার 3000 টাকা আছে, 2500 আছে, 2000 আছে, বিভিন্ন দামের আছে। বিভিন্ন দামের আছে। আচ্ছা, আর এখানে এই পাইনাপেল গুলো? এটা দোনটাই টেম। দুটোটা টেম না? নরমালি দোনটাই টেম। আচ্ছা। ওগুলা জোড়াটা 10000 টাকা। দুটোটা 10000 টাকা। আর এগুলা আপনার চাওয়া দাম 8500 টাকা, বিক্রি 8000 টাকা। আচ্ছা, চাওয়া দাম 8000 টাকা হলে ছেড়ে দিবেন? ছেড়ে দিব। আচ্ছা, আর এখানে এইটা? এগুলো সব একই দাম, সব হোম ব্রিডিং এর মাল এগুলা। আচ্ছা, মুরগিও কি বিক্রি করেন নাকি ভাই? না, মুরগি আমার না, মুরগি আমার বাসায় আছে আরো। আচ্ছা তাই? মুরগি আছে, চীনা হাঁস আছে। আচ্ছা। সিল্কি মুরগি আছে, ব্যাকফিল আছে। কোয়েল পাখির বাচ্চাও রাখেন? হ্যাঁ, কোয়েল পাখি বাচ্চা ফুটাইছি বাসায়। আচ্ছা ঠিক আছে। এখন ভাই আপনার নাম্বারটা বলেন একটু। 0167 জি 459 জি 4455। ঠিকানা মোহাম্মদপুর গাড়াতে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আচ্ছা ভাই, আজকে আপনার কাছে গোল্ডেন ফিশ দেখতেছি, যেগুলো সাধারণত আপনি আনেন না। না ভাই, এগুলো খামার থেকে আজকে দিয়ে গেল ভাই। তাই? আরো দিয়ে গেছিল, সেল হয়ে গেছে। সেল হয়ে গেছে না? মাশাআল্লাহ দিলে। তো এগুলো কত করে চাচ্ছেন প্রাইস এগুলো? ভাই ব্লু গুলো হচ্ছে 3500 টাকা করে। ব্লু 3500 টাকা আর করে? বাকি গুলো 3000। বাকিগুলো 3000 টাকা পেয়ার। এগুলো কি খামারেরই পাখি নাকি উনি ইম্পোর্ট করছে? ভাই না, সমস্ত খামারের, এক নিজে খামারি আইসা দিয়ে গেছে। খামারে এসে দিয়ে গেছে না? কারণ আমারও নিজেরও খামার আছে, তো এই জন্য আমি জানি আর কি, এই জন্য বলতেছি আর কি। কারণ আমিও এইগুলোর উপরে খুব আসক্তি এবং আমার এখন এইগুলোই সবকিছু আমার। আচ্ছা যাক, এই হচ্ছে ভাইয়ের আজকে। ভাই 10 পেয়ার দিয়ে গেছিল, মাশাআল্লাহ। অলরেডি আপনার প্রায় 4-5 পেয়ার সেল হয়ে গেছে। আচ্ছা ভালো। আর এইখানে ককাটেল কত করে যাচ্ছেন ভাই? এটা ককাটেল গুলো ভাই আপনাদের জন্য 5500। 5500। আর এই যে এটা ডায়মন্ড ডগটা? এটা হচ্ছে 800 টাকা। 800 টাকা। আচ্ছা, আর এইখানে যে এইগুলো আছে ভাই, কোন এইগুলো? জি ভাই, সানকনের গুলো বেবি ভাই, 4 মাস। 4 মাস বেবি। আর ইয়েলো রিংনেকটা 4 মাস। ইয়েলো রিংনেকটা 4 মাস। এই রিংনেকটা কি টেম করা? হাফ টেম করা। হাফ টেম করা না? এটা তো দেখা যায় মাশাআল্লাহ দিলে বডি ফিটনেস খুব ভালো দেখা যায়। হ্যাঁ ভাই, এটা হল্যান্ডের ব্রিড তো এইজন্য। ও, এটা মানে আমাদের যে স্বাভাবিক যে ব্রিড থাকে তার চেয়ে সাইজ একটু বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা আর কি। আর এটা কত করে যাচ্ছেন ভাই? এটা হচ্ছে আপনার জোড়া 6500। 6500 না? এটা কি দুই কালারের? হ্যাঁ, সমস্যা হবে না তো? না, সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে। আর এখানে লাভবার্ড গুলো ভাই? এগুলো লাভবার্ড গুলো দুইটা হচ্ছে মেল। এই দুইটা মেল, মানে ইয়েলো যেটা আছে লাইন ফিশার বলে। লাইন ফিশার যেটা মেল। এগুলো পার পিস 2000 করে। 2000 করে। আর এই যে এই সি গ্রিন যেটা আছে, সি গ্রিন, এগুলো হচ্ছে ডিএনএ করা। এগুলো সব ডিএনএ করা? ডিএনএ করা 5000 করে পেয়ার। 5000 করে পেয়ার। আর এখানে বোধহয় ইউইং আছে দেখা যাচ্ছে একটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 7000 টাকা। এটা 7000 টাকা। এক পিসের দাম 7000 টাকা। আচ্ছা, হলুদ টপ 3000 টাকা। এখানে হলুদটা 3000 টাকা জোড়া যাচ্ছে আর কি।
আচ্ছা, আর অন্যগুলো? ওইগুলো হচ্ছে 3500। ওইগুলো মানে ব্লুগুলো হচ্ছে 3500 করে কাস্টমার ভাই জানানো হলো এটা। আর আচ্ছা, আর এগুলো? এগুলো হচ্ছে আপনার 5500। 5500 করে না? জি। আচ্ছা, মাশাআল্লাহ দিলে এখানে দেখি অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, চাইলে নিতে পারেন। তো ভাই আপনার ফোন নাম্বার একটু বলবেন। 01717 জি 51 জি 32 জি 52। নারায়ণগঞ্জ ফতুল্লা ভাই। ধন্যবাদ ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া রাখছে আল্লাহ পাক। ভাই আপনার ব্যবসা কেমন চলতেছে? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভাই। যাক, ভালো, মাশাআল্লাহ দিলে ব্যবসা ভালো চলে ভালো। তো ভাই কোন জায়গা থেকে শুরু করবো আজকে? আচ্ছা, কোকাটেল থেকে শুরু করেন, নিচের থেকে শুরু করেন। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই? এগুলো আপনার 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া। এজ কিরকম হয়েছে এটার? এগুলার আপনার 8-9 মাস, এগুলা প্লাস এডাল পাখি এগুলো। অ্যাডাল্ট পাখি না? আচ্ছা, সম্পূর্ণ মেল ফিমেল চিনা যায়। সম্পূর্ণ মেল ফিমেল কি অ্যাডাল্ট পাখি আছে? এগুলো কি তাহলে সব কি একই রেটের নাকি দাম কম বেশি আছে? একই রেঞ্জ এগুলো। একই রেটের। আচ্ছা, আর নিচের গুলো? নিচের গুলা রানিং, এগুলা 6500 6500 না? হ্যাঁ। আচ্ছা, জোড়া জোড়া 6500 টাকা যাচ্ছে এখানে। এইগুলো খুব সুন্দর। আচ্ছা, আর এখানে যে গাপ ডগগুলো? 600 টাকা জোড়া। ডাব 600 টাকা জোড়া। হ্যাঁ। আচ্ছা, খুব ভালো। আর এখানে এইগুলো? লুটিনো 1200 টাকা জোড়া। রুটিনও 1200 টাকা জোড়া। মাশাআল্লাহ দিলে হচ্ছে আজকে ভাইয়ের পাখি। তো ভাই ফোন আরো আছে নাম্বারটা? তো, আরো আছে তো। আরো আছে না? আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কি আছে এটা? গোল্ডেন কত করে যাচ্ছেন? গোল্ডেন আপনার 1500 টাকা পিস। দুটাই কি মেল না ফিমেল? দুটোটাই মেল ভাই। দুটোটাই মেল। যা আছে তাই ভাই, মিথ্যা কথা কয়ে জিনিস বেশি না, যা আছে তাই। আচ্ছা, মেল। আলহামদুলিল্লাহ। কোকাটেল, ঘেরে কোকাটেল, রানিং জোড়া এগুলো। এগুলো সব রানিং? আর রানিং এগুলো 3500 টাকা জোড়া। 3500 টাকা করে রানিং জোড়া, 3500 টাকা করে। হ্যাঁ। আচ্ছা, আর এই যে এখানের যে এইগুলো? এগুলো আপনার 550 টাকা জোড়া। 550 টাকা রানিং। হ্যাঁ। আচ্ছা, এগুলো সব 550 টাকা রানিং। এ হচ্ছে মোটামুটি পাখি। আর এখানে দেখা যাচ্ছে ফ্লাওয়ার দেখা যাচ্ছে এক পিস। এটা 500 টাকা অনলি। জাপানিটা মাত্র 500 টাকা। হ্যাঁ। আর এই যে সিঙ্গেল যে এইটা? এটা 200 টাকা। এটা 200 টাকা। ইয়েলো রেডাই। আচ্ছা, সুন্দর। ভাই ফোন নাম্বারটা? 08200566992। লোকেশনটা ভাই আপনার? পুরান ঢাকা তারা মসজিদ। পুরান ঢাকা তারা মসজিদ না? হ্যাঁ। ওকে, ধন্যবাদ ভাই। বন্ধুরা, বরাবরের মতো যারা ফিন্স কালেকশন করতে চান, যারা দেশি ব্রিডারের ফিন্স কালেকশন করতে চান, তারা কিন্তু আমাদের এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ফিন্স আপনারা পেয়ে যাবেন। স্টার ফিন্স আছে, চেরি ফিন্স আছে, আউল ফিন্স আছে, বিভিন্ন ধরনের ফিন্স কিন্তু পেয়ে যাবেন। তো আমরা ভাইয়ের কাছে দাম জানার চেষ্টা করবো। ভাই এটার পেয়ারটা কত যাচ্ছেন ভাই? এই পেয়ারটা 3500 টাকা। এটার ভাই 3500 টাকা যাচ্ছেন না? জি। আচ্ছা, এটার তো মল্টিং কমপ্লিট করে অ্যাডাল্টের ডিম বাচ্চা? হ্যাঁ, ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা না? হ্যাঁ। আচ্ছা, চমৎকার পাখি। আর এইখানে যে জোড়াগুলো চাচ্ছেন? এখানে আপনার ইয়েলোগুলো আপনার 4000 টাকা। ইয়েলো 4000 টাকা, ব্লুটা 5500 টাকা, ব্লুটা 5500 টাকা, আর গ্রিনগুলো আপনার 3500 টাকা। গ্রিনগুলো 3500 টাকা। জি। আর এখানে স্টার আছে। আচ্ছা, স্টার কত করে যাচ্ছেন ভাই? স্টারটা চাচ্ছি আপনার 2000 টাকা জোড়া। 2000 টাকা জোড়া যাচ্ছেন স্টার না? হ্যাঁ, একটা অরেঞ্জ আর একটা রেড। একটা অরেঞ্জ এবং হচ্ছে একটা রেডের যে। আর এখানে ভাই এগুলো? এখানে পাল বেঙ্গলি আছে 1000 টাকা জোড়া। পার বেঙ্গলি 1000 টাকা। আর ওই যে কিমিনো পাল। আচ্ছা, আর এগুলো ভাই এটাই যে একটা জাম্বো জাম্বো প্রিন্ট দেখা যাচ্ছে। জি। একটা মেল। আচ্ছা, মেল কত চাচ্ছেন এটা সিঙ্গেলটা? মেলটা 1000 টাকা। 1000 টাকা। আর এই যে এটা ভাই? এটা চেরিটা 500 টাকা। চেরিটা যাচ্ছেন 500 টাকা। জি। আচ্ছা, আর এখানে এখানে ইকো তো বেঙ্গলিগুলো আপনার 350 টাকা জোড়া। 350 টাকা করে জোড়া না? মাশাআল্লাহ দিলে হচ্ছে আজকে রফিক ভাইয়ের পাখি। তো রফিক ভাই ফোন নাম্বারটা একটু বলবেন। 01671 01671 5533 5533 80। 80। ধন্যবাদ। 60 ফিট। আমার রফিক ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর 60 ফিটে। আসসালামু আলাইকুম আরিফ ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে দেখা যাচ্ছে পুরো ঝাঁকা ভরে নিয়ে আসছেন। হ্যাঁ ভাইয়া, আজকে ঘর থেকে সব বেবি নিয়ে আসছি। সব বেবি নিয়ে আসছেন না? মাশাআল্লাহ দিলে সব বেবি। এগুলো কিসের বেবি বা সব লরি নাকি? লরি পাখি বেবি। এখানে রেড কালার আছে, ইয়েলো কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটা দুটো হাতে উঠে আমাদের দর্শকদের দেখান। একটু সাইজ গুলো দেখাই। আচ্ছা। ও, দারুণ। চমৎকার পাখি। আমাদের আরিফ ভাইয়ের পাখি কিন্তু বরাবরের মতো সুন্দর এবং কোয়ালিটি কম্প্রোমাইজ হয় না। খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাই এগুলো প্রাইস কত করে যাচ্ছেন? যেটা রেড কালার আছে ভাইয়া, এগুলো রেড কালার, এটা হলো 13000 টাকা করে। আর রেড কালার তো 13000 টাকা। হ্যাঁ, ইয়েলো কালার যেগুলো, এগুলো 11000 টাকা মাত্র। ইয়েলো কালার 1000। ভাই এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু কম দাম? অবশ্যই কিছুটা কম রাখবো ভাইয়া। আরেকটা বেবি আছে দেখেন, এটা আজকের ভিডিওর জন্য অফার, মাত্র 10000 টাকা। মাত্র 10000 টাকা না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ, কত সুন্দর। আর এখানে আছে একটা অ্যালবিনো। অ্যালবিনো আছে, এটা আচ্ছা। এটা সুপার ট্যাম করা, কথা বলা শিখতেছে। এটা নিলে পড়বে 12,000 টাকা। এটা নিলে পড়বে 12,000 টাকা। আর এখানে পকেটেল এক জোড়া আছে, পকেটেল দুইটা মাত্র 3,000। মাত্র 3,000 টাকা। দুইটা পাখি কথা বলে। কথা বলে? হ্যাঁ, কথা বলে। কথা বলা পাখি ভাই, কি কথা বলে ভাই? এভাবে মিঠু বলে, তারপর লোকে আরো শীষ বাজায়, আরো অনেক ধরনের আওয়াজ করে। আচ্ছা, তাই না? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভালো পাখি, সুন্দর পাখি। এখানে একটা ব্লু আছে ভাইয়া, ব্লুটা পড়বে মাত্র 8,000 টাকা। ব্লুটা পড়বে 8,000। এটা কিন্তু এটাকে দেখা গেছিল গায়ে কোনো পশম ছিল না। হ্যাঁ, আমি কিন্তু বলছিলাম যে আছে। পশম আসবে, কিন্তু ইনশাআল্লাহ এটারও পশম সম্পূর্ণ চলে আসবে। হ্যাঁ। পাখি একটু পুষ্টিহীনতায় আছে, এটা পাখিটা ঠিক হয়ে যাবে। হচ্ছে মোটামুটি ভাইয়ের পাখি। তো ভাই ফোন নাম্বারটা 01912 01912 7846 7846 78। 78। ধন্যবাদ ভাই। ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো। রাদনান ভাইয়ের কাছে সাধারণত দেখা যায় না, পনির পাখি দেখা যাচ্ছে ভাই। জি এটা হচ্ছে 26 মাস বয়স, 26 মাস বয়স, ডিএনএ সহ টেম করা। জি আচ্ছা, তার মানে যদি কেউ নিতে চায় তাহলে তো ব্রিড করাতে পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। এটা অলরেডি মিটিং করতেছে আর কি। মিটিং করতেছে না? জি জি জি। আচ্ছা, মাশাআল্লাহ, যিনি মিটিং করতেছে। তো আপনার এখন এইটার প্রাইস কত যাচ্ছেন? এটা চাচ্ছি আপনার 62,000 62,000 টাকা যাচ্ছে। জি জি। এটা ফিক্সড প্রাইস না কম বেশি আছে আর কি? আপনার সাবস্ক্রাইবার যারা আছেন ওনাদের জন্য কিছুটা অনার করা যাবে। অনার করা যাবে আর কি। জি, জি। আচ্ছা, যারা দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিয়ে নিতে পারেন। টেম করা, ডিএনএ সহ ব্রিডিং পেয়ার পাওয়া যায় না, নিয়ে নিতে পারেন আপনারা। জি প্রফেসর। আচ্ছা, এটা ভাই এটা হচ্ছে তার কুইজিন। আচ্ছা, তার কুইজিনের এই পেয়ারটা পড়বে আপনার 14,000 টাকা। 14,000 টাকা পড়বে না? হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আপনার সিঙ্গেল মেল 1500 টাকা। 1500 জেপি। টাকা। এটাও সিঙ্গেল মেল, এটা 2,000 টাকা। সিঙ্গেল মেল 2,000 টাকা। জি। গ্রিন চেক কোনোর এই পেয়ারটা পড়বে 14,000 টাকা, রানিং পেয়ার। 14,000 টাকা পর রানিং পেয়ার। আচ্ছা আচ্ছা। এখানে আছে ককাটেল সিনামনটা এবং লুটিনোটা পেয়ার। চিনামনের লুটিনোটা পেয়ার। জি 7,000 টাকা পড়বে। 7,000 টাকা পড়বে। বাদ বাকিগুলো আপনার 6,000 টাকা করে জোড়া। 7,000 টাকা পড়বে, তাই? এখানে আছে আপনার পাইনাপেল কুনুর। জি। এই জোড়াটা পড়বে আপনার 12,000 টাকা। 12,000 টাকা পড়বে। জি। আর সিঙ্গেল একটা মেল আছে, মেল আছে, জি। গ্রিন চেক কুনুর, এটা পড়বে আপনার 6,000 টাকা। আচ্ছা, এইটা আর এটা হচ্ছে পেয়ার। আচ্ছা, এই র্যাম্প আছে, রেড র্যাম্পে একটা ফিমেল হবে, এটা পড়বে আপনার 7,000 টাকা। 7,000 টাকা পড়বে। লরি একটা মেল হবে আমার কাছে, লরি মেল। কখনো লরি, এটা পড়বে আপনার 18,000 টাকা। 18,000 টাকা পড়বে না? এখানে কিছু আছে, বাজারে এগুলো 800 থেকে 1500 টাকা। 8,500 টাকা। এটা হচ্ছে 10,000। কি লাগবে? 10,000 টাকা না? হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার 14,000 মারুন ব্যালিড। মেরুন ভ্যালি 14,000। জি। আর এখানে ঘুঘু দেখা যাচ্ছে ভাই। এটা হচ্ছে আপনার 1,000 টাকা করে জোড়া। 1,000 টাকা জোড়া না? জি জি জি। মাশাআল্লাহ, দিলে হচ্ছে আমাদের আজকে আদনান ভাইয়ের পাখি। আদনান ভাই, একটু ফোন নাম্বারটা বলবেন। 0156 0156 848 848 1551। 1551। লোকেশন ইস্টার্ন হাউজিং, মিরপুর। ধন্যবাদ ভাই। ধন্যবাদ আপনাকে। আইজুল ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই, আপনার লাভবার্ড গুলো কই গেল ভাই? লাভবাট লাভবার্ড গুলো কই গেল? নাই ভাই, লাভবাট শেষ হয়ে গেছে, আবার আইবো। আবার আইবো না? যার কারণ আপনারা সবাই লাভবার্ড ম্যান হিসাবেই চিনে, কারণ অনেক লাভবার্ড থাকে আপনার কাছে। আজকে এখন দেখা যাক বাজারি গরগুলো কিভাবে চাচ্ছেন ভাই? বাজিয়ে এখানে যা আছে সব রানিং পাখি ভাই। সব রানিং পাখি না? 700 টাকা করে জোড়া। 700 টাকা করে জোড়া। আচ্ছা, চমৎকার। 700 টাকা করে জোড়া। কিরকম বয়স ভাই রানিং বলতে? ভাই এগুলো এক বছরের উপরে বসা, একবার দুইবার ডিম বাচ্চা করা আছে। একবার দুই বাচ্চা ডিম বাচ্চা করা। আচ্ছা, এখানে পাখি ধরতেছেন, এগুলো কি স্পেশাল কোনো পাখি ভাই? জি জি, এখানে রেইনবো আছে আর লুটিনো আছে। রেইনবো আছে আর লুটিনো আছে। এগুলোর দাম কি বেশি না কম? 1200 টাকা করে জোড়া ভাই এগুলো। এগুলো 1200 টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে লরি দেখা যাচ্ছে, এটা কোনোর পাইনাপেল, এটা রানিং মেল দেখা যাচ্ছে। রানিং মেল, এটা এটা প্রাইস কত যাচ্ছেন? মেলটা যাচ্ছে ভাই 3500 টাকা। 3500। আর এই গোল্ডিয়ানটা? গোল্ডিয়ান এগুলো ব্লু গোল্ডিয়ান যেগুলো আছে সব 6200 টাকা করে জোড়া। তাই? ব্লু গোল্ডিয়ান আছে, দেখেন এই যে 3 পেয়ার আছে, 2 পেয়ার আছে আর 3টা ফিমেল আছে খালি। 3টা ফিমেল আছে না? আর এই যে এখানে ফায়ার প্রিন্স আছে, কত করে যাচ্ছেন? ফায়ারটেল জোড়া হলো 5,500 টাকা। 5,500 টাকা না? আর এই যেখানে ভাই এখানে একটা পেয়ার স্টার প্রিন্স আছে। স্টার প্রিন্সটা? হ্যাঁ, স্টার প্রিন্স জোড়াটা পড়বে 2200 টাকা। 2200 টাকা পড়বে স্টার প্রিন্সটা। আর এই ডায়মন্ড ঘুঘু পড়বে 900 টাকা জোড়া, সব রানিং ঘুঘু। সব রানিং 900 টাকা জোড়া পড়বে না? জি। আচ্ছা, মাশাআল্লাহ, দিলে আজকে হচ্ছে আমাদের মাজুল ভাই ফোন নাম্বারটা 017 জি 44 200 229। ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আছি, ভালো আছি ভাই। এখানে একটা জোড়া দেখা যাচ্ছে, জোড়াটা কি ভাই? ভাই এটা রেইনবো জোড়া ভাইয়া। রেইনবো জোড়া না? বয়স কিরকম ভাই? এটা ফুল রানিং দেয়া। ফুল রানিং জোড়া।
আচ্ছা, ফুল রানিং জোড়া রেইনবো পেয়ার কত যাচ্ছেন ভাই? এটা দাম চাওয়া হচ্ছে ভাই 1000 টাকা। 1000 টাকা ফিক্সড না কম বেশি আছে? এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে। আলোচনা সাপেক্ষে বলা যায়। তার নিচেরটা ভাই? ভাই নিচের এই জোড়ার দাম চাচ্ছি হলো 1200 টাকা। 1200 টাকা। এটার বিশেষত্বটা কি ভাই? এটা ভাই আপনার লোটিনো রেডে আর একটা সাথে ক্রিমিনো। ক্রিমিনো না? জি। আচ্ছা, এই জন্য এটার দাম একটু বেশি চাচ্ছেন। আচ্ছা, আর নিচের গুলো ভাই? নিচেরগুলো 800 টাকা জোড়া, ক্লাসিক বাজিগার। ক্লাসিকের 800 টাকা করে জোড়া। জি। আচ্ছা, আর এখানে কি দেখা যাচ্ছে ভাই? এটা আছে আপনার টার্কুজিন। টার্কুইজিন দেখা যাচ্ছে ভাই। টার্কুইজিনের প্রাইস কত যাচ্ছেন ভাই? টার্কুজিনের প্রাইস চাইতেছি ভাই হলো আপনার 16000 টাকা জোড়া। 16000 টাকা জোড়া চাচ্ছেন ভাই। এখানে তিনটা দেখা যাচ্ছে, আরেকটা কই ভাই আরেকটা একটা হলো সিঙ্গেল ফিমেল আছে আর দুইটা মেল। আচ্ছা, সিঙ্গেল ফিমেল দুইটা মেল। মেল দুইটা বোধহয় এই দুইটা না? আপনার হলো না না সরি এই দুইটা ফিমেল একটা মেল ভাই। আমি সেটাই বলতেছি আর কি। এটা ভুলে বলছি। এই যে এই দুটো হলো জোড়া, এই দুটো আর এটা জোড়া। হলো সিঙ্গেল ফিমেল। এটা সিঙ্গেল ফিমেল। আচ্ছা আচ্ছা, তাহলে 16000 টাকা যাচ্ছেন। 16000 টাকা। আর যদি কেউ সিঙ্গেলটা নেয়? কেউ সিঙ্গেল নিলে এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে। বলা যাবে। আচ্ছা, আর এখানে এগুলো? এখানে এক জোড়া আছে, এটা 3500 টাকা জোড়া। 3500 টাকা জোড়া। হ্যাঁ। আচ্ছা, চমৎকার পাখি। আর এইখানে আছে ভাই? এখানে এটা 3.5 বছর বয়স, সম্পূর্ণ রানিং জোড়া। এটার দাম চাইতেছি হলো 5500 টাকা। 5500 টাকা যাচ্ছেন? জি। আচ্ছা, এটা তো সবই তো মেল ফিমেল গুলো কনফার্ম সব করে রাখছেন? 100% কম করে দিব। আচ্ছা, আর অ্যাকসেসরিজ গুলো ভাই টিপ নাকি ভাই? অ্যাকসেসরিজ আছে হলো আপনার এই যে এগুলো আছে হারনেস। হার্নেস? জি। হারনেস গুলো আপনার 100 টাকা করে পিস, আর এটা আছে বড় হারনেস, এগুলো 150 টাকা পিস। আচ্ছা। আর সিরিজ আছে, এগুলো হ্যান্ডফিটের সিরিজ আছে 20 টাকা পিস। চামচ আছে, কবুতরের হারনেস, তারপর হলো আপনার আছে, গ্লাভস আছে, জি। তারপর খাঁচার লক, চেন, তারপর আরো অনেক ধরনের আইটেম আছে, হ্যান্ডফিট আছে। এগুলো সব নিতে পারবে আমার কাছ থেকে। আপনি সম্পূর্ণ পাইকারি এবং খুচরা উভয়ভাবে নিতে পারবে। ভাইয়ের দোকানটা কোথায় ভাই? আমার দোকান হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড। নারায়ণগঞ্জ সাইনবোর্ড। এখান থেকে প্রতি হাটে তো আসেন? জি, প্রতিহাটি এখানেই আসি। আচ্ছা, আর যদি কেউ যদি অনলাইনে কিছু নিতে চায়? অনলাইনে নিতে চাইলে, আপনার পাখি নিতে চাইলে আপনার ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে না। এটার ক্ষেত্রে আপনার ফার্স্টে পেমেন্ট দিতে হবে। আচ্ছা। আর অ্যাক্সেসরিজের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন না? জি। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলবেন। 01737579740। ধন্যবাদ ভাই। আচ্ছা। আনিস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনারা? আছি, ভালো আছি ভাই। মাশাআল্লাহ দিলে তো আজকে তো অনেক ককাটেল এবং বাজারি দেখা যাচ্ছে বরাবরের মতো। এগুলো কত করে যাচ্ছেন ভাই? এগুলা খুচরা 700 টাকা জোড়া, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে। পাইকারি নিয়ে আলোচনা সাপেক্ষে ভাই না? আচ্ছা, আর এই ককাটেল গুলো? পকেটেল গুলো আপনার 5500 টাকা জোড়া, নিচের গুলো 5.5। 5500 টাকা জোড়া। এগুলোর বয়স কিরকম ভাই? বয়স হলো 7 মাস। 7 মাস বয়স হয়েছে না? আর এখানে লুটিনো পাল 6000 টাকা জোড়া। এই লটিনো পাল 6000 টাকা জোড়া। নিচের গুলো ভাই? নিচেরটা বাজরিকা আপনার 1200 টাকা জোড়া। এগুলো 1200 টাকা জোড়া। আর এটা? এটাও 1200 টাকা জোড়া। এটাও 1200 টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলেন। ওই জামা আছে দেখেন, আচ্ছা, এখানে জামাও আছে না? জামা 1500 টাকা জোড়া। জামা 1500 টাকা জোড়া। কয় জোড়া নেবেন? আপনার 1100 না 1150, 50 টাকা কম দেন। 600 টাকা। এখানে 1500 টাকা জোড়া, সাদাটা সিলভারটা 2500 টাকা রানিং। রানিং না? আচ্ছা, ফোন নাম্বারটা বলেন। 017 জি 57321826, লোকেশন মিরপুর এক হাটের পাশে। ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে। ভালো আছেন না? তো ভাই এটার প্রাইস কত যাচ্ছেন ভাই এটার? এটা 13000 টাকা ভাই। 13000 টাকা। জি, একটা অ্যালবিনো একটা লোটনো। একটা অ্যালবিনো একটা লুটিনো। আর এই লুটিনো যেটা? এটা পাল, এটা পাল। 7000 টাকা। 7000 টাকা। আর এটা ভাই? এটা 7000। এটা নিউট্রিশন গুলো কি ভাই? মাটিটা হলো কিমিনো জি। আর পাইট। কিমিনো প্রাইস। আর এই লটিনোটা? এটা দুটাই মেয়ে, এই দুটা মেয়ে পড়বে একদম 3000 টাকা পার পিস। একদম 3000 টাকা পার পিস। একদম। আচ্ছা, আর এখানে? এখানে অফলাইন আছে, অফলাইনটা পড়বে ভাই 5500 টাকা পিস, পেসটা 4000 টাকা। আচ্ছা আচ্ছা, অফলাইনটা 5500 টাকা, 5500 পিস টেস্টটা 4000 টাকা। ফ্লাওয়ার গুলো কত যাচ্ছেন? ফ্লাওয়ার গুলো পড়বে 2500 টাকা জোড়া। 2500 টাকা জোড়া। নরমাল গুলো পড়বে আপনার 1000 টাকা জোড়া। নরমাল গুলো 1000 টাকা জোড়া না? 2500 টাকা জোড়া। আর নিচের এটা বাইরে কি সেলের নাকি? না সেল হয়ে এটা গেছে? সেল হয়ে গেছে, উনি আসতেছে। আসতেছে না? দুটা 10000 টাকা সেল হয়েছে। দুটো 600 সেল হয়ে গেছে। মাশাআল্লাহ দিলে ভাইয়ের পাখি। ভাই ফোন নাম্বারটা বলবেন। 017 জি 8010 জি 9955। জি ভাই, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন তো না? জি আছে, আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে এখান থেকে শুরু করি, ওই পাশটাতে আমরা পরে যাই আস্তে আস্তে। এখানে দেখা যাচ্ছে
হ্যান্ড টেম পাখি দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ এখানে ককটেলের একটা বেবি আছে, লুটিনো আচ্ছা। ককটেলের। আচ্ছা। গা চুলকাচ্ছে, এটার দাম যাচ্ছে আমরা 1800 টাকা পিস। আচ্ছা 1800 টাকা পিস আছে। হ্যাঁ 1800 টাকা পিস লুটিনো ককটেলের বেবি। আর এখানে আছে আপনার সানকুনের একটা বেবি আছে। সানকুনের বেবি। হ্যাঁ সানকুনের বেবি খুব সুন্দর সুস্থ সবল পাখি। এটার বয়স 27-28 দিন হবে। 27-28 দিন। হ্যাঁ এটা আমরা দাম চাচ্ছি আপনার 13,000 টাকা ফিক্স। 13,000 টাকা পিস আছে। হ্যাঁ এক পিস 13,000 টাকা। এক পিস 13। আর এই সিঙ্গেলটা? সিঙ্গেল ওই ককটেলটা পড়বে 1800 টাকা পিস। এটা 1800 টাকা পিস। আর এখানে এখানে অ্যালবিনো ককটেল আছে অ্যাডাল্ট পেয়ার, এটা দাম চাচ্ছে 14,000 টাকা জোড়া। 14,000 টাকা জোড়া চাচ্ছে। হ্যাঁ নিচে আছে গ্রে এবং ফন একটা জোড়া আছে, এটা 5,000 টাকা জোড়া যাচ্ছে। 5,000 টাকা জোড়া চাচ্ছে। এটা মাস্টার ব্রিডিং পেয়ার। মাস্টার ব্রিডিং পেয়ার। আর নিচে আছে হোয়াইট ফেস পাইড মেল এবং ওই লুটি ওই পাল হচ্ছে ফিমেল, বয়স 7 মাস। এই জোড়া চাচ্ছে 9,000 টাকা জোড়া। 9,000 টাকা চাচ্ছে। এখানে লুটিনো আছে সেমি অ্যাডাল্ট, এটা পড়বে 5,500 টাকা জোড়া। 5,500 টাকা পড়বে না? আর এইখানে আছে ফুল অ্যাডাল্ট পেয়ার একটা, এটা পড়বে 7,000 টাকা ফুল অ্যাডাল্ট। 7,000 টাকা পড়বে। 6,500 রাখা যাবে লাস্ট। 6,500 রাখা যাবে না? এখানে লাম্বার আছে কিছু, এখানে 3,500 করে জোড়া। 3,500 টাকা জোড়া। এখানে হলুদ জাপানিজ আছে 2800 করে জোড়া, সাদাটা 2,000। আর মানে হলুদ বাদে যে কালার আছে 2,000 করে জোড়া। 2,000 করে জোড়া না? হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ। দিলে এখানে পনিরটা ভাই? এইখানে গ্রিন চিক কুনুর আছে। আচ্ছা। এই জোড়াটা পড়বে 8,000 টাকা অ্যাডাল্ট পেয়ার। অ্যাডাল্ট পেয়ার 8,000 টাকা। এখানে লাভবার্ড আছে 2টা পেয়ার, এগুলো রাখা যাবে 3,500 করে জোড়া। 3,500 করে জোড়া রাখা যাবে না? এখানে সেমি অ্যাডাল্ট ককরেল আছে লুটিনো, এগুলো 5 করে রাখা যাবে, 5,000 টাকা জোড়া রাখা যাবে। 5,000 করে জোড়া রাখা যাবে। হ্যাঁ আচ্ছা আর এই পাশে দেখেন খুব সুন্দর আকর্ষণীয় রুবিনো রোজেলা আছে। রুবিনো রোজেলা। হ্যাঁ ফুল অ্যাডাল্ট পেয়ার, হলুদের মধ্যে লাল। এই জোড়াগুলো আমরা দাম চাচ্ছি 50,000 টাকা জোড়া। 50,000 টাকা চাচ্ছে জোড়া। হ্যাঁ খুবই সুন্দর। রুবিনো রোজেলা আকর্ষণীয়। এর পাশে আছে রেড স্টার রোজেলা। রেড স্টার রোজেলা। জি। এই ফুল অ্যাডাল্ট পেয়ার, এগুলো ব্রিডে দেওয়া যাবে। এই জোড়াটা চাচ্ছি আমরা 45,000 টাকা জোড়া। নিচে যেটা বসে ওটা ফিমেল, নিচেরটা ফিমেল আর উপরে যেটা হাঁটাচলা করতেছে এটা এটা হচ্ছে হচ্ছে মেল। মেল। আচ্ছা এটারে আপনারা খাবার হিসাবে কি দেন? মানে মানে আমার দর্শক যদি নেয় সেক্ষেত্রে কি এগুলো খাওয়া যে ককটাল মিক্স যেটা বিদেশিটা যেটা আছে জি, জি। ওইগুলো দেই। ওই হ্যামশিট থাকে, মিলেট থাকে, ছোট সূর্য থাকে। জি জি। এবং সকালে প্রতিদিন আপনার আপেল দেই, তারপর ছোলা বুট দেই, এগুলো ভিজা দেই। সফট ফুড দেই, মাঝে মাঝে এগ ফুড দেই। একটু মাঝে মধ্যে একটু দেন। সপ্তাহে 3-4 দিন এগ ফুড দেই। আচ্ছা এগুলো সব তো ব্রিডিং এজের কমপ্লিট হয়ে ডিম বাচ্চা করার মতো অবস্থায় এসে গেছে। এগুলো হ্যাঁ ব্রিডিংয়ে দেওয়া যাবে এই বছর এই ইনশাআল্লাহ। বিষয়ে কিছু দেওয়া যাবে ফুল ইনশাআল্লাহ। অ্যাডাল্ট। এগুলো আর full নিচে আছে আপনার লুটিনো রিংনেক, ইন্ডিয়ান লুটিনো রিংনেক প্যারট। এটা মাস্টার ব্রিডিং পেয়ার। আচ্ছা। এটা জোড়া এটা চাই 45-42,000 টাকা রাখা যাবে। 42,000 টাকা রাখা যাবে। হ্যাঁ আর পাশে আছে অ্যালবিনো রিংনেক প্যারট। আচ্ছা এটার দাম তো আপনার 40,000 টাকা জোড়া। 40,000 এটা ব্রিড করা, এইগুলা 2টা পেয়ার ব্রিড করা। এটা ভিডিও দিচ্ছি। হ্যাঁ আর নিচে দেখেন একটা ব্রিডিং ফিমেল আছে, একদম পুরো প্রস্তুত ব্রিডের জন্য। একটা রোজেলা, রুবিনো রোজেলা ফিমেল। রুবিনো ফিমেল। হ্যাঁ কারো যদি সিঙ্গেল ফিমেল লাগে এগুলা, একটা এটা ব্রিড করা পাখি, ব্রিড করা পাখি ডিম বাচ্চা করছে আগে। এটা সিঙ্গেল চাচ্ছে 25,000 টাকা এক piece। 25,000 টাকা যাচ্ছে। আর জাপানিজ আছে অনেক ভ্যারাইটিস কালার আছে। হলুদ যেগুলা জোড়া 2800, আর হলুদ বাজে যে জোড়াগুলো আছে এগুলা 2,000 করে জোড়া রাখা যায়। 2,000 টাকা করে জোড়া রাখা যাবে না? মাশাআল্লাহ। দিলে হচ্ছে আজকে আমাদের রতন ভাইয়ের পাশে। তো রতন ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলবেন আর কি। আমার ফোন নাম্বার 0183 জি জি 9790 জি। 161। যেমন আমার এখানে ব্যানারে দেওয়া আছে নাম্বারটা। আচ্ছা আপনার জানানো দেওয়া আছে। হ্যাঁ এবং আমার পেজ হচ্ছে প্যারট বার্ডস এভিয়ারি। ধন্যবাদ ভাই।